হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। তোমরা দেখতে পাচ্ছ আজকে আমরা চলে এসেছি ঝাঁকানাকা একটা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের নাম হলো কর্নার হাউস ক্যাফে। এটা রয়েছে ঠিক পানিহাটি কলেজের অপোজিটে। এটার অ্যাম্বিয়েন্স যেমন সুন্দর, এখানে আসলে কিন্তু তোমার মনও বেশ খুশি হয়ে যাবে। তো দেখা যাক আমি এখানে আমার পকেট ফ্রেন্ডলি কিছু পাই কিনা। আমি এমনিতেই খুব গরিব মানুষ। আর এই রেস্টুরেন্টের এক্স্যাক্ট লোকেশনটা আমি আমার ডেসক্রিপশন বক্সে তোমাদেরকে জানিয়ে দেবো। অনেকক্ষণ ওয়েট করার পর অ্যাট লাস্ট আমাদের খাবার আসলো। আমরা খাবারে অর্ডার করেছিলাম চিজ কর্ন স্যান্ডউইচ, কিন্তু দেখো তার সাথে আমরা ফ্রিতে পেয়ে গেছি আলু ভাজা, মানে তোমরা যাকে বলো ফ্রেঞ্চ ফ্রাইস। তো যাই হোক, এখনকার যুগে ফ্রিতে কিছু পাওয়া গেলে তো খুবই ভালো লাগে। আর এই আলু ভাজাগুলো দেখেও আমি মনে মনে খুবই আনন্দ পেয়েছিলাম, কারণ আমি ফ্রেঞ্চ ফ্রাইস খেতে সত্যি খুব ভালোবাসি। তো শুধু দেখলেই তো হবে না, খেয়ে দেখা যাক টেস্টটা কেমন, তারপর তোমাদের জানাচ্ছি। সবার প্রথমে আমি খেয়ে দেখব ফ্রেঞ্চ ফ্রাইস। যদিও ফ্রেঞ্চ ফ্রাইস টেস্ট আলাদা করে বলার কিছু নেই, কিন্তু এটা আমার বেশ ক্রিস্পি আর টেস্টি লাগলো, কারণ আমি আগেই বললাম আমি ফ্রেঞ্চ ফ্রাইস খেতে খুব ভালোবাসি, তো আমার এটা ভালো লাগে। এবার আমি তোমাদেরকে দেখাবো যে স্যান্ডউইচের ভেতরে ঠিক কী কী আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ স্যান্ডউইচের ভেতরে আমরা দেখতে পাচ্ছি কর্ন আর চিজ। এবার মুখে দিয়ে দেখা যাক টেস্টটা কেমন। যা, স্যান্ডউইচ খেতে গিয়ে আমি তো স্যান্ডউইচের পোস্টমর্টম করে ফেললাম, যদিও সেটা কোনো ব্যাপার না, আসল কথা টেস্ট। তো তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে একটা কর্ন পড়েছিল, আমি কিন্তু সেটাও খেয়ে নিলাম, কারণ টাকা দিয়ে কোনো জিনিসই কিনে সেটা ফেলা উচিত নয়। তো যাই হোক, স্যান্ডউইচটা খেয়ে আমার কিন্তু টেস্টটা দারুণ লাগলো, জাস্ট অসাধারণ। তোমরা কিন্তু এসে এটা অবশ্যই ট্রাই করতে পারো, কারণ এটার দামও খুব কম, অনলি 89। তো এটা বেশ ভালো। তো গাইস, আমি এতক্ষণ বলেছিলাম যে আমরা আছি, এবার আমরা বলতে আমার সাথে দেখে নাও কে আছে। এ হচ্ছে আমার বয়ফ্রেন্ড রিপন। তো ও আমার সাথে আজকে এখানে চলে এসছে। তো দেখতেই পাচ্ছ আমাদের খাবার শেষ হয়ে গেছে, কিন্তু আমরা কিন্তু এখনও এখান থেকে উঠিনি, কারণ এখানকার অ্যাম্বিয়েন্সটা এতই সুন্দর যে উঠতে ইচ্ছা করছিল। আর তাছাড়া এখানে খুব এয়ার সুদিং সুন্দর সুন্দর রোম্যান্টিক গানও চলছিল, যার ফলে আমরা সেই গানগুলোকে ফিল করার জন্য এখানে অনেকক্ষণ বসে গল্পও করছিলাম এবং এখানকার সুন্দর সুন্দর গানগুলোকেও শুনছিলাম। তো তোমরা আসলে কিন্তু এই অ্যাডভান্টেজটাও পাবে যে তোমরা অনেক সুন্দর রোম্যান্টিক গানও এখানে শুনতে পাবে। তো সবশেষে আমি তোমাদেরকে একবার মেনু কার্ডটা দেখাতে চাই, তোমরা ভালো করে দেখে নাও, চাইলে এটা স্ক্রিনশটও তুলে রাখতে পারো। এখানে কিন্তু তোমরা কম দামে অনেক ভালো ভালো টেস্টি খাবার পেয়ে যাবে। তো তোমরা ভালো করে একবার দেখে নাও মেনু কার্ডটা, তারপর তোমরা এখানে এসে তোমাদের পছন্দ মতো খাবার বেছে নিয়েও খেতে পারবে। আমি যেমন বললাম, এখানকার অ্যাম্বিয়েন্স খাবার দুটোই তো এই ছিল আমাদের ভিডিও আজকে। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও আজকের ভিডিওটা, কমেন্ট করে জানিও। আর প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণে টেক কেয়ার, বাই বাই।